ছাগল হচ্ছে মূলত শুকনো জায়গায় থাকতে সবসময় পছন্দ করে। এই জন্য ছাগলের জন্য যত স্পেস হয় তত ভালো। আর এই জন্য আমাদের মাচাটা হচ্ছে আপনার এখান থেকে প্রায় 3 ফুট উপরে আছে। তো মূলত সিস্টেম হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার যাতে বাতাস ঢুকে, যাতে স্যাঁতস্যাঁতে অবস্থা না থাকে, ভিতরে সবসময় শুকনা থাকে, যাতে এই অবস্থা থাকে আর কি। আবার বৃষ্টির সময় যাতে ছাগল একটু মানে ফ্রিলি হাঁটতে চলতে পারে, যাতে পানি না পড়ে গায়ে, এরকমভাবে বানাতে হবে আর কি। এবং কি বৃষ্টি বৃষ্টি প্লাস হচ্ছে আপনার ওই যে ঠান্ডা, এই দুইটা জিনিস হচ্ছে ছাগল খুবই সমস্যা করে। তো এই জন্য মানে এমনভাবে ঘর বানাতে হবে যে আমাদের এটা ঘর আছে, প্লাস হচ্ছে বাইরে হচ্ছে আপনার এটাকে আমরা একসালা বলি, একসালাটা বাইরে আছে, যাতে ছাগল ঘর থেকে বাইরে বৃষ্টির সময় বা প্লাস অতিরিক্ত রোদ হলে যাতে এখানে আসি থাকতে পারে।